ওই জন্য দিলে তো একদম শেষ শুয়ে পড়তো ছেলেটা রে। সেটা আমাদের গ্রুপে দিয়ে দিস তো একটু আমাকে, আমি এটা দিয়ে দিব, পাঠাবো। কোথায় পাঠাবো? এটা আমি দিল্লি এই যে সচিবালয় ট্রেজারিতে পাঠাবো, যেরকম বাংলা ছেলেরা থাকবেন না। খায়া ওঠ না, উঠতেছে না কেন? খায়া তাড়াতাড়ি ওঠ, খায়া। কি একটা জিনিস আছে, আর মাথায় পড়তো সারাদিন এই জায়গাটা সারাদিন এক পা উঠে দিচ্ছে। সত্যি কপাল বলে, এটা একদম কপালের নাম কপাল। ওই ওষুধটা ফোন করলো রে। কৌশিক জয়েন করলে উপরে চলে গেছে। কি রে তুই রাক্ষস নাকি রে? তুই মানুষ গায়ে হয় ঢেক দিস না।